বৃষ্টি ভেজা বিকেলের আগে। কলমে শান্তনু ঘোষ। বৃষ্টি নামলে শহরটা কেমন যেন নিজের ভেতরে ঢুকে যায়। শব্দ কমে আসে, রং ফিকে হয়, মানুষও একটু ধীর হয়ে হাঁটে। সেদিন বিকেলে নদীর ধারে দাঁড়িয়ে সৌমের মনে হচ্ছিল এই শহরটা যেন তার পক্ষেই আছে। পেছনে কুয়াশায় আধ ঢাকা হাওড়া ব্রিজ, লোহার শরীরে বৃষ্টির রেখা, সামনে ধূসর নদী, মাঝখানে ভেজা ইটের দেওয়াল, আর তার বুকের ভেতর এক রাশ অস্বীকার। অঙ্কিতা এলো একটু দেরিতে। গায়ে হলুদ রঙের একটা সালোয়ার কামিজ, খুব সাধারণ পোশাক, যেন ইচ্ছে করেই নিজেকে চোখে না পড়ার মতো করে এনেছে। কিন্তু তাকে কি কখনো আড়াল করা যায়? বৃষ্টিতে ভিজে তার কাপড়ের রং আরও গাঢ় হয়ে উঠেছে। চুলের গোছা কপালে লেগে, হাতে ছোট্ট সূর্যমুখীর তোড়া। ধূসর বিকেলের মধ্যে যেন একটা ব্যক্তিগত সূর্যোদয়। অনেকক্ষণ দাঁড়িয়ে? অঙ্কিতার গলায় স্বাভাবিকতা ছিল, কিন্তু চোখে ছিল না। না, সৌম্য বলল। অথচ সে জানে এই অপেক্ষা আজকের নয়, বহু বছরের। তাদের সম্পর্কের নাম ছিল সহজ, নিরীহ। সেই নামের আড়ালে কত দুপুর কেটে গেছে। একসঙ্গে ছাদের রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে, পারিবারিক ভিড়ের মধ্যে চুপচাপ চোখাচোখি করে, হঠাৎ করে হাত ছুঁয়ে গেলে অকারণে থমকে গিয়ে। শব্দে কিছু বদলায়নি কখনো, অথচ নীরবতার ভেতর অনেক কিছু পাল্টে গেছে। আসলে কিছু কিছু অনুভূতি এমনই, যাদের প্রকাশ মানেই অনেক দরজা বন্ধ হয়ে যাওয়া। তাই তাদের আর প্রকাশ করা হয়ে ওঠে না। বৃষ্টিটা একটু জোরে নামে। বৃষ্টির ফোঁটার শব্দে আবছা হয়ে আসে তাদের বলা কথাগুলো। মাটিতে পড়ে থাকা ছাতা বৃষ্টির ফোঁটায় ভরে ওঠে। সামনের মাসে আমার বিয়ে, অঙ্কিতা খুব শান্ত স্বরে বলল, যেন খবরটা সে বহুবার নিজেকে বলেছে, তাই আর কাঁপে না। সৌম্য জানত, তবু শুনে মনে হলো শব্দটার ভেতর একটা দরজা চিরদিনের মতো বন্ধ হয়ে গেল। খুশি তুমি? প্রশ্নটা খুব ছোট ছিল। অঙ্কিতা একটু হাসল, সেই চেনা সংযত হাসি। সবাই খুব খুশি। নিজের কথা সে আলাদা করে বলল না, অবশ্য কোনোদিনই বলে না। সৌম্য জানে সে কখনো তাকে নিশ্চিন্ত ভবিষ্যৎ দিতে পারেনি। তার কাছে ছিল শুধু সময় চাওয়ার অভ্যাস। আর একটু সময় দিও, এই কথাটা সে অনেকবার বলেছে। কিন্তু সময় তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। বাড়ির ভেতরে সিদ্ধান্ত তৈরি হয়ে যায় খুব নিঃশব্দে। একদিন হঠাৎ করে ক্যালেন্ডারের একটা তারিখ লাল হয়ে ওঠে। একবার যদি বলতে, থাকবো তোমার পাশে, আমি প্রাণপণে চেষ্টা করতাম। সৌমের গলায় ভেজা শব্দ। অঙ্কিতা মাথা নাড়ল। চেষ্টা মানে অনেক কিছুর বিরুদ্ধে দাঁড়ানো। আমি পারবো না। তোমার হাত ধরতে গেলে আমাদের অনেকগুলো হাত ছাড়তে হতো। আমি তাতেও রাজি, কিন্তু আমি না। শব্দ দুটো খুব আস্তে বেরোলো, তবু তার ওজন ছিল বৃষ্টি ভেজা আকাশের মতো ভারী। তারপর হঠাৎ করেই দূরত্বটা কমে গেল। অঙ্কিতা এগিয়ে এলো। বৃষ্টির গন্ধ, ভেজা কাপড়, কাঁপা শ্বাস সব মিলে মিশে গেল এক মুহূর্তে। তার ঠোঁট ছুঁয়ে দিল সৌমের ঠোঁট। কোনো নাটকীয়তা নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু বহু বছরের না বলা অনুভূতি
এক সেকেন্ডের জন্য ভাষা পেল। সৌম্য তাকে জড়িয়ে ধরল। মনে হলো এই আলিঙ্গনটাই যদি সময়কে আটকে দিতে পারত। কিন্তু কিছু শেষ আগে থেকেই লেখা থাকে, মানুষ শুধু সে লেখাটার সাক্ষী হয়। অঙ্কিতা ধীরে সরে এলো, হাতে থাকা সূর্যমুখীর তোড়াটা এগিয়ে দিল। রেখে দিও, শুকিয়ে গেলেও ফেলে দিও না। মনে হবে আমি তোমার জীবনে রোদ হয়েছিলাম কখনো। অঙ্কিতা হাঁটতে শুরু করলো, পিছনে তাকালো না। বৃষ্টির পর্দার ভেতর তার হলুদ রংটা ধীরে ধীরে মিলিয়ে গেল। শহর আবার নিজের ছন্দে ফিরবে, বিয়ে হবে, নতুন সংসার শুরু হবে, গল্পের অন্য অধ্যায় খুলবে। সৌম্য দাঁড়িয়ে রইল ভেজা দেওয়ালের পাশে। পেছনে সেতু, সামনে নদী, হাতে একরাশ রোদ। সে বুঝল সব ভালোবাসা ঘর পায় না। কিছু ভালোবাসা শুধু বিকেল হয়ে থাকে, বৃষ্টির ভেতর দাঁড়িয়ে থাকা এক টুকরো সূর্যমুখী হয়ে।